ইউরোপের দেশে যাওয়ার জন্য প্রতারিত হয়ে একেবারে নিঃস্ব হয়ে যাই। আচ্ছা, আমি যে একটা মশার কয়েল কিনবো এরকম আমার কোনো অ্যাবিলিটি ছিল না। আচ্ছা, নিরুপায় হয়ে ওই দেশি ছাগল, দেশি গরু আত্মীয় স্বজনের কাছে কিছু পয়সা করি নিয়ে এই ব্যবসাটা শুরু করি। এই দেখেন মুখের ব্যান্ডটা খুবই ভালো, মুখের ব্যান্ডটা খুবই ভালো। আচ্ছা, এটার বয়স কতদিন বড় হয়? এটা আপনার 7-8 মাস বয়স হবে। আচ্ছা, এটা 7 থেকে 8 মাস। হ্যাঁ, দামের ধারণা বলতে কি মানে এটা জিনিসের উপরে দাম। আচ্ছা, এখন মনে করেন যেরকম এই পাঠাটা আছে বয়স কম, এটা খামার আপনি না হলেও 8-9 বছর রাখতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালোই আছি ভাই। আচ্ছা, আপনার ছাগলের খামারে কি বলে কত সাল থেকে আপনি এটা শুরু করছেন? এটা প্রায় 90 দশকের পরেই আমার এটা। আচ্ছা, 1990 সালে? কিছুদিন পর, হয়তো 1-2 বছর পর। আচ্ছা, তাহলে মোটামুটি কতদিন আছে? দীর্ঘ মনে করেন প্রায় 25 প্লাস হবে, 25 প্লাস ছাড়া নিচে না। আচ্ছা, 25 বছরে? 25-এর বেশি। আচ্ছা, 25 বছর থেকে, তাহলে তো আপনি বেশ অভিজ্ঞ খামারি। হ্যাঁ, অনেক পথ পাড়ি দিয়ে আসছি। আল্লাহ পাক 2টা ডাল ভাত খাই। আচ্ছা, শুরুতে কয়টা দিয়ে আপনি শুরু করছিলেন? শুরুতে 5টা দেশি ছাগল আর লোকালি কিছু দেশি গরু দিয়ে আমি একটা মানে করে খাওয়ার খামার তৈরি করি। দেশি ছাগল এটা বেশ কিছুদিন চলার পর। আচ্ছা, ওই ছাগলগুলো তখন কি মানে মা ছাগল ছিল না বাচ্চা ছাগল? মা ছাগল ছিল। আচ্ছা, মা ছাগল ছিল, আমার দেশির মধ্যে মা ছাগল ছিল। এগুলা দিয়ে চলার পর বেশ কিছুদিন পর আবার এই জাতটা আমি চেঞ্জ করি। আচ্ছা, জাতটা চেঞ্জ করতে বলা কি মানে জাতটা উন্নয়ন করার চেষ্টা করি। যে আমি বাজার থেকে 5টার মতো মানে পরিত্যক্ত ছাগল, মা ছাগল আমি নিয়ে আসছিলাম। নিয়ে আসে আমার ওই যে দেশি ছাগলের পূর্বের অভিজ্ঞতা থেকে তাদের মানে কৃমিনাশক বা তাদের শরীরে যেটা ঘাটতি এই জিনিসগুলো পূরণ করার পর আমার সেই আগাগোড়ায় আমার নিজস্ব পাঠা থাকতো। সেই পাঠা দিয়ে এআই করার পর আমি সুফল পাই, বাচ্চা ভালো আসে, বাচ্চা বিক্রি হয়, 2টা টাকা পাই। এরপর ধীরে ধীরে মানে চেঞ্জ করতে থাকি। অনেক দূর আসার পর আমি একটা ভালো পাঠা পাই। আচ্ছা, এই পাঠাটাই আমার মানে ব্যবসার গতিটা চেঞ্জ করে দেয়। আচ্ছা, পাঠাটা অনেক বয়স ছিল, বেশি দিন রাখতে পারিনি, তারপরও সম্ভবত 3-4 বছর হয়তো হবে এরকম পাঠাটা রাখছিলাম। ওই পাঠা থেকে আমার ব্যবসাটা চেঞ্জ চলে আসে। আচ্ছা, বর্তমানে কত জাতের আপনার এখানে? আমার ওই যে তোতাপুরি ক্রসের আছে আর কিছু আমার কেনা আছে। কেননা যে কেউ খামার করতে যাক তাকে একটা ভালো ফাদার লাগবে। এই ফাদার হলেই তার খামারটা মানে গতি চলে আসবে। আচ্ছা, কেন ছাগল আপনি পালন যতই করেন, যদি আপনার ভালো একটা ব্রিডার না থাকে, মানে আমরা যেটা বাবা বলি ফাদার, বা আমাদের দেশি কথায় যেটা পাঠা বলে, এটা যদি ভালো আপনার পারফেক্ট না হয় তাহলে ভালো কিন্তু সন্তান পাবেন না। আপনার 10টা ছাগল থাকলে আপনি কম বেশি 6 মাসে 20টা বাচ্চা পাবেন। আচ্ছা, এটা একটা সোজা হিসাব। তার মধ্যে 2-1টা প্লাস মাইনাস থাকতে পারে মৃত্যুর হার, মৃত্যুজনিত কারণ। বর্তমানে কয়টা আপনার এখানে ছাগল আছে সর্বমোট? আসেন আমরা একটু আমার প্রায় 60টার উপরে হবে, 60টার উপরে। আর এখানে আছে পাঠা কতগুলো আছে, আর হচ্ছে মা ছাগল কতগুলো আছে? পাঠা আমার না হলো গোটা 20 হবে, বাকিটা সব মা ছাগল, বাচ্চা আছে, আমি এখানে ব্রিড করাই। আচ্ছা, আজকে তো হচ্ছে 2022 সালের ডিসেম্বর মাসের 14 তারিখ। হ্যাঁ, তো আপনি আসলে এই শীতকালে আসলে পরিচর্যাটা মানে কিভাবে কি হচ্ছে? না, পরিচর্যা ঠিক আছে। ছোট বাচ্চাকে আমরা মানে বেশি যত্ন করি যাতে ঠান্ডা না লাগে। আচ্ছা, এর মেইন হলো আপনি যেভাবেই পারবেন ঠান্ডা যাতে না লাগে।
দেখুন আমরা বড় ছাগলে যে ত্রিপাল করছি, ত্রিপাল নামাই দিই, মানে পর্দা আর কি, ওই যে পলিথিনের পর্দা আছে নামাই দিই। যখন আরও বেশি আবহাওয়া খারাপ হবে তখন একটা বাল্ব জ্বালাই দিব, আচ্ছা, যাতে ওর গায়ে ঠান্ডা না লাগে। আর এমনি ঠান্ডা ছাড়া অন্য কোনো রোগ ব্যাধি হয় কি? না, রোগ তো সবই হবে আপনার, মানে মানুষ ছাগল সব এক, আপনাকে নিজে সব সময় দেখতে হবে। আচ্ছা, যে আমার একই খাবার একই সব, এটা ছাগলের সমস্যা কি, শূন্য থেকে যদি আপনি পদক্ষেপ নেন তাহলে ইনশাল্লাহ আর কোনো ক্ষতি হবে না। আর ছাগলের যেটা আপনার কাল রোগ সেটা হলো পিপিআর। আচ্ছা, এটা আপনাকে মেনটেন করতে হবে বছরে 2 বার। ওই অনেক সময় ডাক্তাররা বলে একবার হলেই হলো, তো 2 বার দেওয়াটা ভালো। আমরা সেখানে 3 বার দিই, কারণ আমার এখানে পাবলিক সার্ভিস হয়, পাবলিক ছাগল আনে, তা আমি 3 বার দিই। আচ্ছা, পিপিআর ভ্যাকসিনটা আপনি বছরে 3 বার করছেন? হ্যাঁ হ্যাঁ, 3 বার দিই আমি। মানে হচ্ছে 4 মাস পর পরে? হ্যাঁ, এটাই কারণে আমাকে দিতে হয়। আমার যেহেতু এখানে মানুষ ছাগল আনে, এখন কোনটা ছাগল কীভাবে আসলো, অনেকে দেখতে আসে, খামার করবে আসে, আমার কাছে সাজেশন চায়। আচ্ছা, আরেকটা ব্যাপার যদি একটু শেয়ার করতেন, আসলে পিপিআর ভ্যাকসিন না দিলে আসলে ছাগলের কি কি সমস্যাগুলো হয়? আর না, যেটা মেইন হলো আপনার ওই যে পাতলা পায়খানাটা হবে, সর্দি, কাশি, এতে আপনার মানে করেন পিপিআর যদি হয় 90% মানে আশা বাদ দেওয়া লাগে। আর যেহেতু ওটা সংক্রামক ব্যাধি, ভাইরাস জনিত, একটার হলে তখন সবারই হওয়ার সম্ভাবনা। আচ্ছা, ওটা ভাইরাস জনিত, মানে একটা হলে সবগুলো ছড়ায়? হ্যাঁ হ্যাঁ, সববারই হয়, কিন্তু এর মধ্যে কিছু ব্যতিক্রম থাকে অনেক সময়, কারো হয় না। যেরকম আপনার খুরাইটা আছে, এটাও একটা ভাইরাস জনিত, এটাও আমরা টিকা দিই। ও আচ্ছা, খুরার জন্য টিকা দিতে হয়? হ্যাঁ হ্যাঁ, টিকা দিই। সেই টিকাটা কত দিন পর পর দিতে হয়? না, খুরাইটা হলো 6 মাস, এটা বছরে 2 বার দিলেই হয়। এটা আমরা স্থানীয় পশু সম্পদ থেকে আমরা পাই। আচ্ছা আচ্ছা, এটা আপনি 50 টাকা গভর্নমেন্ট ফি দিলেই। তাছাড়া আমাদের দীর্ঘদিনের খামার, স্যাররা জানে যে আমার খামার আছে, আমরা টিকা নিতে গেলে আমাদের সমস্যা হয় না। কেননা এই দীর্ঘদিনে স্যারদের সঙ্গে একটা গুড সম্পর্ক আছে, যে আমার ছাগল আছে, আমি টিকাটা নিয়ে যাই, আমি অপব্যয় করব না। আচ্ছা, আর এমনি সাধারণ সর্দি কাশি হলে আপনি আসলে কি চিকিৎসা দিচ্ছেন? ও হিস্টাচিন সিরাপ আছে, তারপর এমনি মানুষের যে সর্দি কাশির, এটা দিলেই ছাগলের আমার সুস্থ হয়ে যাচ্ছে? হ্যাঁ, সুস্থ হয়ে যাবে। আচ্ছা, এখন একটু খাবারের বিষয়গুলোতে আসি। আসলে আপনার খাবার মানে কিভাবে খাওয়াচ্ছেন বা কত বলা? ছাগল মূলত হলো বন্য প্রাণী, এ ঘুরে বেড়বে, খাবে, একটা চরণভূমি থাকতে হবে, কিন্তু আমাদের নাই বিধায় আমাদের বাদে বাদে খাওয়াইতে হয়। কিন্তু যাদের জায়গা আছে, যারা খামার করবে, প্রথমে লক্ষ্য রাখতে হবে আমার চরণভূমি থাকলে 1 বিঘা, ওখানে 200 ছাগল থাক, ও সারাদিন ঘাস খায় বেরবে, আর আশ্রয়ের সময় ঘরে চলে আসবে। সামান্য দানাদার খালেই তার 90% সাশ্রয় হবে। মানে খাবারের ক্ষেত্রে? হ্যাঁ, খাবারের ক্ষেত্রে। আচ্ছা, 10% খাবার লাগবে, কারণ সে ঘাস খাই তার চাহিদাটা পূরণ করবে। আচ্ছা, আপনারটা তো একবারে শহরের মধ্যে, এবং আপনার তো একদমই হচ্ছে বাড়ির মধ্যে করতেছেন, সেক্ষেত্রে আপনার খাবার কখন কখন দিচ্ছেন, বা আমরা খাবারের খরচটা কেমন আছে? ঠিক আছে, আমরা 2 টাইম খাবার দিই। আচ্ছা, আমরা আরেকটু আগে, আমাদের খাবারের খরচ বেশি হয় মূলত, এই জন্য আমরা একটু লাভের অংশটা আমাদের কমে আসে। আচ্ছা, আমাদের লাভের অংশটা কমে আসে, কেননা খাবার দিকটা আমাদের বেশি যায়। আচ্ছা, আর যদি আমরা পর্যাপ্ত, যেরকম আমরা গরমের সময় ঘাস খাওয়াই, এখানে আমরা ঘাস কিনতে পাই, তখন আমাদের খরচটা কমে আসে। আমরা একবেলা পর্যাপ্ত ঘাস দিই তাদেরকে, একবেলা দানা দিই। আচ্ছা, তো দানাদার খাবারের মধ্যে আপনারা কি কি দিচ্ছেন? আমরা বুটের ছাল দিই, যেটা আমরা ওই যে চানা বুট বলি, আমরা রমজান মাসে যেটা আমরা ছোলা ব্যবহার করি, তার খোসাটা, আর আপনার অ্যাঙ্করের, যেটা আমরা অ্যাঙ্করের ডাল বলি, তার খোসা, আর মোটা গমের ভুসি। আচ্ছা, আর এখন শীতকাল আমরা একটু খোল দিই, এই মনে করেন যে 100 গ্রামের বেশি একটা করে ডোল থাকে মাখানো, ওর মধ্যে দিয়ে এই চোপড় দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে মিক্সার করি। আচ্ছা, করে একটা আমাদের বাটি আছে, যে একটা মাপ, যে কোনো ছাগলকে 4 বাটি, কোনো ছাগলকে 3 বাটি, দেখো ভাই বড় ছাগল, একে দিতে হয় 5 বাটি। আচ্ছা, এই ছাগলটার দিকে দেখান,
একে দিতে হয় 5 বাটি। আচ্ছা, এটাকে 5 বাটি দিতে হয়? হ্যাঁ, এর অনেক বড়, এর দেহের সাইজ বড়। আচ্ছা, একে বেশি দিতে হবে। আচ্ছা, এই ছাগলটা আপনার খামারে কি বয়স কতদিন হবে? না, এটা আমার আনা ছাগল। যেহেতু আপনার 25 বছরের অভিজ্ঞ, আপনার যখন ছাগল হচ্ছে প্রেগনেন্ট হচ্ছে আপনার খামারে, তখন হচ্ছে বিশেষ কি মানে পরিচর্যা কি নিচ্ছেন আপনি? না, যখন আমরা পাঠা দেখাই তখন ওটাকে মা ছাগল হিসাবে গণ্য করা হয়। আচ্ছা, এখন ওর মনে করেন যে খাবার দাবার সব কিছু একটু বাড়তি দিতে হবে। আচ্ছা, তাহলে তার ওই যে স্বাস্থ্য ভালো থাকলে তার বেবি ভালো থাকবে। অবশ্যই। বেবি ভালো থাকলে যখন পৃথিবীতে আসবে সে সুস্থ সবল হয়ে আসবে। মা ঠিক থাকলে মায়ের দুধ ভালো পাবে সে, তখন বাচ্চাটা বাড়বে তাড়াতাড়ি। বাচ্চা ঠিক থাকলে বাচ্চা বেশিই তো 2টা পয়সা পাবে, তখন 2টা পয়সা বেশি পাবে সে। আর বাচ্চা হওয়ার পরে স্পেশালি টেক কেয়ার কি করতে হয়? না, টেক কেয়ার বলতে আমি দেখাবো নি, আমরা ওই যে আমার গ্রাম বাংলায় যে মুরগি বা হাঁস ঢাকে, বাচ্চা ঢাকে, খসা থাকে। আচ্ছা, আমরা এই মানে 1-8 মাস খসার মধ্যেই রাখি, কিছু কিছু দিন করে। হ্যাঁ, মানে দুধ টাইম টু টাইম খিলাই আনি। ওই দুধের যেটা আমরা গ্রাম্য ভাষায় বাট বলি, অনেকে বান বলে, ওর মধ্যে মনে করেন যে ময়লা আবর্জনা লাগে আছে। এখন একটা বাচ্চাকে ছাড়ে দিলে কিন্তু ওই দৌড় মারে আসে, ওই বানের মুখ দিবে। মুখ দিলে মনে করেন যদি ওই যে ময়লা আবর্জনা তার পেটে যায়, ওখান থেকে একটা ইনফেকশন হবে তার। এখন ওইটা ঠিক করতে অনেক সময় লাগবে, অনেক সময় মরেই যায়, ভালো করাই যায়। ও মা ছাগলগুলো হিটে আনতেছেন আপনি কিভাবে, বা কতদিন পর হিটে ও আসতেছেন? আমরা দেরিতে দেখাই, যেটা বাচ্চা আমরা ছাগল 6 মাসেই গ্রোন আপ হয়, 5-6 মাসে। আচ্ছা, তো আমরা দেখাই না, আমরা ওই যে 2-4টা হিট মিস করার পর দেই, ওর বডি গ্রোথ ভালো হওয়ার পর দেই, কারণ ওই জিনিসটা তখন মানে লাস্টিং করে। আচ্ছা, আচ্ছা, সহজে তার শরীরটা ভাঙে না। আচ্ছা। আর ছোটোবেলা দেখালো ওই ছাগলটা দেখা গেল যে 2-3-4 বার বাচ্চা দেওয়ার পর ফিজিক্যালি খুব দুর্বল হয়ে যায়। আচ্ছা, আর যদি একটু দেরি করে দেখাই যে 7-8-9 মাস 10 মাস বয়সে, ওই ছাগলগুলোর বডির কোনো সমস্যা হয় না। আচ্ছা, আপনার এখানে আছে কোন জাতের ছাগলই কি বেশি আছে? আমার ওই যে পাঠাটা আমার ছিল, আমি পূর্বে বলছি যে খুব হাই কোয়ালিটির। আচ্ছা, ওটার থেকে আমার চলে আসতেছে। ও ওই ফাদারটা থেকে আপনার এখানে মানে একটার পর একটা বংশ আসতেছে? যা কিছু আমার ওর থেকেই সৃষ্টি। আচ্ছা, আপনার এখানে মা ছাগল কতগুলো বললেন আছে? মা ছাগল না হলো 25-30টা আছে। আচ্ছা, মা ছাগল হচ্ছে 25 থেকে 30টা আছে। এখানে তো দেখতেছি অনেকগুলো মা ছাগল। এই ছাগল আছে, এই যে সব গাব আছে, এসব গাব ছাগল, সবগুলো গাব ছাগল এখানে। তবে অনেক হচ্ছে নতুন উদ্যোক্তায় আছে, আর যারা এগুলো সম্বন্ধে একটু জানতে চায় আসলে এগুলোর হচ্ছে দাম কেমন, বা কোনটা হচ্ছে ছাগল নিলে হচ্ছে ভালো হবে, এই ব্যাপারটা যদি একটু ঠিক আছে। যেখানেই নিক ছাগলের মানে মাদার আর ফাদার দেখে নিলে এটা সবচেয়ে ভালো। হাট বাজার থেকে নেবেন, আপনার কোন ছাগলের কি অসুখ আছে এটা বলা যায় না। আচ্ছা, আর আপনি খামার থেকে নেবেন, যে কোনো খামার থেকে নেন, ওটা ছাগলের ফাদারকে মাদারকে আপনি জানতে পারলেন। আপনি ফর্সা, আপনার ওয়াইফ ফর্সা, জেনারেশন কিন্তু ফর্সা হবেই না, তা তো অবশ্যই, এটা 100%। তা সেরকম একটা ছাগল যদি ভালো হয়, বাবা যদি ভালো হয়, ছাগলের বাচ্চাটা ভালো হবেই। 2 টাকা বেশি লাগুক, খামার থেকে নিলে তার রোগের ভয় থাকবে কম। কারণ আমার খামারে যে ছাগলগুলো আছে বিক্রি হবে তো কোনো গ্যারান্টি নাই। তাহলে এর রোগ সম্পর্কে যেমন পিপিআর, খুরাই, এগুলো আমাকে মেনটেন করতেই হয়। কারণ একটার যদি হয় ওর থেকে ছড়াবেই, তা যাতে না ছড়ায় সেই ব্যবস্থা আমার করা লাগবে। যেহেতু আমার মেলাগুলা এখানে অনেক, আমার এটা গ্রামীণভাবে তৈরি করা, পারিবারিকভাবে। এটা তো বিজ্ঞানসম্মত খামার না, অনেকে ভিজিট করতে আসে, দেখতে আসে যে ভাই আমি খামার করব, একটু আপনি কিভাবে খাওয়ান, কীভাবে যত্ন করেন একটু দেখব। তাদের আমি দেখাই যে এইভাবেই করবেন, যত্ন করবেন। মানুষ পারে না এমন কিছু নাই, আপনি দৈহিক শ্রম দিবেন, আপনি সাকসেসফুল হবেন। মোটামুটি যারা হচ্ছে বাচ্চা নিতে পছন্দ করে, আপনার এখানে হচ্ছে কতগুলো বাচ্চা আছে, মানে রেডি বাচ্চা, মানে সেল করার মতো বাচ্চা? এখনও গোটা 20-25 আছে। আচ্ছা, 25টা শুধু হচ্ছে বাচ্চাই আছে? হ্যাঁ, আবার তার মধ্যে প্রেগনেন্ট আছে। আচ্ছা, প্রেগনেন্ট গোটা 30 আছে। কালার এবং এটা তো হচ্ছে দেখতে অনেক সুন্দর। হ্যাঁ। আচ্ছা, এইটার কেমন দাম হবে? এটা বলতে কি, এটা কমপক্ষে 30,000। এর মা খুব ভালো,
এটা অনেক বড় হবে। আচ্ছা, এটা 30,000। হ্যাঁ। আর এটা জাত? এটা আমার ওই তোতা দিয়ে ক্রস করানো। আচ্ছা, আমার নিজের পাঠা দিই। আচ্ছা, আপনার সেই মানে কি ফাদারটা দিয়ে আর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যেটা বড় আপনি দেখলেন সেটাই দিই। আচ্ছা, এটার বয়স কতদিন হবে? 7 মাস। 7 মাস। হিটে আসছিল, আমরা দেখাইনি এখনো। হিটে আসছে এখনো দেখেন না না না। আচ্ছা, পাশের এইটা? হ্যাঁ, ওই একই সব, একই মানের। আচ্ছা, এইটার কেমন দাম হবে? এইটা আপনার 15,000 পড়বে, এই যেটা। আর এই যে কালোটা? হ্যাঁ। আচ্ছা, কালোটা মানে এই যে এটা? এই যে এটা কালোটা, এটা হচ্ছে 15,000। এইটার একটু হচ্ছে কি দামের পার্থক্য আপনার জানতে পারলাম কেন? মানে এর মাগুলা অন্য ধরনের, এর মা আর এক ধরনের। শেড দেখতেছি এইখানে। আবারও ছাগল আছে? হ্যাঁ, এখানেও ছাগল আছে। আচ্ছা, এইখানে আপনি কি কি জাতের ছাগল রাখছেন? এসব হলো একটা বিটলের ক্রস, এটা মা ছাগল। এটা আমার অনেক আগের ছাগল, এটা না হলেও 8-9 বছর হবে। 8-9 বছর হবে এটা? এই অনেক জেনারেশন দিছে। এটা বিটলের ক্রস? হ্যাঁ হ্যাঁ, বিটল তোতার ক্রস। বিটল তোতার ক্রস। বাচ্চা খুবই ভালো হয়। আচ্ছা, এইটা কি? এটা পাঠা। এটা পাঠা। এটা কেমন দাম হবে? এটা আপনি 30,000। আচ্ছা, 30,000। ওর মুখটা খুবই ভালো, দেখেন। এই দেখেন, মুখের ব্যান্ডটা খুবই ভালো, এর মুখের ব্যান্ডটা খুবই ভালো। আচ্ছা, এটার বয়স কতদিন বড় হয়? এটা আপনার 7-8 মাস বয়স হবে। আচ্ছা, এটা 7 থেকে 8 মাস। হ্যাঁ। আচ্ছা, তারপরে এইটা দেখেন আমাদেরকে। এই যে এটা, এটা পাঠা সম্ভবত। হ্যাঁ, পাঠা। আচ্ছা, এটা পাঠা। হ্যাঁ। আচ্ছা, এইটার কেমন দাম পড়বে? এগুলা মনে করেন যারা নিয়ে যাবে কমপক্ষে 15,000। ওর মা ওইটা। আচ্ছা, একটা পাঠা সাধারণত কতদিন পরে আপনার রেডি হয় মানে কি বীজ দেওয়ার জন্য? হ্যাঁ হ্যাঁ। এটাও তার ফিজিক্যালি গ্রোথের উপরে। কমপক্ষে 2 দাঁত হলে বছর পার হওয়ার পর। আচ্ছা, 2 দাঁত হতে কি 1 বছর সময় লাগে? হ্যাঁ হ্যাঁ। 1 বছর পরে থেকে সে পারবে? হ্যাঁ, পারবে। তারপরও বডির ব্যাপার থাকে। ও আচ্ছা, ফিজিক্যাল একটা ডেভেলপের ব্যাপার উপরে। থাকে না? ডেভেলপের উপরে পাঠাটা যত মানে ভালো হবে, বাচ্চাটা ভালো আসবে। আপনার এখানে তো মোটামুটি অনেকগুলো পাঠায়, প্রায় 30টার উপরে পাঠা হবে। আচ্ছা, এগুলো হচ্ছে কেমন দাম? দামের একটা ধারণা? ও, দামের ধারণা বলতে কি, মানে এটা জিনিসের উপরে দাম। আচ্ছা। এখন মনে করেন যেরকম এই পাঠাটা আছে, বয়স কম, এটা খামার আপনি না হলেও 8-9 বছর রাখতে পারবেন। আচ্ছা। এর মুখের সাইজ ভালো, কালার ভালো, সব দিকে ভালো। এর দামের ব্যাপারটা আলাদা। এর মা ভালো। এটা মানে আমরা তোতা দিয়ে ক্রস করাইছি। এর বাবা তোতা ছিল। এরও মুখের ব্যান্ড ভালো আসছে। নাহলে 50,000 টাকা পড়বে দাম। আচ্ছা, এটা 50,000। আচ্ছা, এই কারণে পড়বে। একে যদি আমি আপনার নাও বিক্রি করি, তা মনে করেন 100 কেজি যদি গ্রোথ করতে পারি। আমাদের এখানে একটা আপনার চট্টগ্রামে মূলত একটা হিন্দুদের উৎসব হয়, মনসা পূজা। আচ্ছা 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 আচ্ছা। আমি যদি মনে করেন লোকালি নাও বেচতে পারলাম, এ যখন আমি 100 কেজি গ্রোথ করতে পারবো, এমনি 70-80 হাজার টাকা পাবো। আচ্ছা, পাশের এটা দেখতেছি, এটা তো অনেক বড় আসলে। হ্যাঁ। এটাও কি তোতাপুরি নাকি? না, এটাও তোতাপুরি। এর কালার ভালো। এটা যদি কেউ মনে করেন, এটা 1 লক্ষ টাকার মতো পড়বে দাম। এ যদি 50টা ছাগলকেই কনসেপ্ট করাইতে পারে, আচ্ছা আচ্ছা, এটা থেকে সে বিশাল সুফল পাবে। বিশাল বিশাল সুফল পাবে। বিশাল সুফল পাবে। আচ্ছা, এটা কি আপনার খামার থেকে? হ্যাঁ, আমার খামারের। আপনার খামারের একদম বাড়ির বাচ্চা? এটা মুখের সাইজও খুব ভালো। এটা ওই যে তোতার ক্রস দিয়ে করানো। আচ্ছা, এইটার বয়স কতদিন? এটা 4 দাঁত। 4 দাঁত? হ্যাঁ। জুয়ান? হ্যাঁ, না, 4 দাঁত। ও, 4 দাঁত। হ্যাঁ, 2 থেকে 4 দাঁত উঠতেছে। ও, 4 দাঁত। 4 দাঁত। এটার আনুমানিক কি বলে দাম? 50-এর নিচে না। 50-এর নিচে না? না। আপনি আমার কাছে 30,000 টাকারও পাবেন। যেরকম নেবেন, এক কথা, যে ছোটো পাঠা নেন সেটার দাম আলাদা, ভালো জিনিস নেন সেটার দাম আলাদা। তো বড় ভাই, আপনার শুরুর আগে আসলে, হ্যাঁ, এটা শুরুর আগে আসলে কি করতেন? ও, আসলে আগে কি করতাম, আগে আমি ওই ইউরোপের দেশে যাওয়ার জন্য প্রতারিত হয়ে একেবারে নিঃস্ব হয়ে যাই। আচ্ছা। আমি যে একটা মশার কয়েল কিনবো, এরকম আমার কোনো অ্যাবিলিটি ছিল না। আচ্ছা। নিরুপায় হয়ে ওই দেশি ছাগল, দেশি গরু আত্মীয় স্বজনের কাছে কিছু পয়সা করি নিয়ে এই ব্যবসাটা শুরু করি। তারপর মানে অনেক ইতিহাস, অনেক পথ চলা। 90-এর পর থেকে আজকে 2022,
জি জি জি। এই যে দীর্ঘ 25+ একটা বয়স, মানে পথ চলা, এতে আল্লাহ পাক আমাকে অনেক সুফল দিছে। আচ্ছা। তার ফাঁকে অনেক ইতিহাস আছে, যেরকম দেশি ছিল, দেশি থেকে আমি চেঞ্জ করছি। তারপর কিছুদিন পর একটা ভালো ফাদার পাইছি, খুব গুড ফাদার। ওইটা থেকে আমার মূলত ভাগ্যের চেঞ্জ চলে আসছে। ওইটা থেকে আমি বাচ্চা হয়তো হাজার হাজার বেচছি, ওই একটা পাঠা থেকে, ওই পাঠার জেনারেশন, এবং বাচ্চা অর্থ খুব ভালো। আসলে যারা নতুন উদ্যোক্তা হইতে চাচ্ছে, আপনি যেহেতু অভিজ্ঞ খামারি, আসলে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের প্রথম উদ্দেশ্য হলো, যদি কারো ছাগল না থাকে, আমার যে আজকে এতগুলা এর মধ্যে পথ চলা, দীর্ঘদিন পথ চলার কারণে সাহস পাইছি। নতুন যারা, তারা 2টা 4টা সর্বোচ্চ 5টা দিয়ে শুরু করবে। এরপর যখন দেখবে যে না পারতেছি, তারপর সে 500 লাগান। আচ্ছা। 5টা করলো, 2 মাস পর আরও 5টা নিল, দেখলো পারতেছি, 10টা হয়েছে, পারতেছি, একটু স্টপ করলো, এগুলার বাচ্চা টাচ্চা হোক, দেখুক, নার্সিং করুক, পারতেছে কিনা, তার ধৈর্য কুলাবে কিনা, রোগ ব্যাধি আছে, পারতেছে কিনা। 6 মাস যাক, 1 বছর যাক, তারপর ক্রমান্বয়ে সে ধাপে ধাপে আগায়। 20টা করুক, 25টা করুক, তারপর তার বাচ্চা হবে, তারা বড় হবে, 6-7 মাসে তারা কনসেপ্ট করবে। বছর 1.5 বছর যাইতে যাইতে, মানে এটা এরকম জিনিস যে মা মেয়ে মানে বাচ্চা দেওয়াই শুরু করবে। একটা বাচ্চা 7 মাসের মধ্যেই কনসেপ্ট করানো যায়। 140 থেকে 50 দিনে বাচ্চা হয়, মানে 5 মাসের কম সময় বাচ্চা হয়। তাহলে এদিক 7 মাস 12 মাস, 12 মাসে সে মা। তার যদি 10টা ছাগল থাকে, 10টা দিয়েই সে ওই 10টাই ধরে থাকে, এটাই দিয়ে সে অনেক দূর চলে যাবে। এরপর সে ভালো দেখবে, এই ব্যবসাটা আসলে তার একটা জ্ঞান অর্জন হবে। অবশ্যই। কালার বা পাঠা রাখবে একটা, কোন কালার ভালো মন্দ, সে নামলে সব কিছুই সে পাবে। কিন্তু ব্যবসাটাকে নামতে হবে, তবে 2-1টা দিয়ে, সর্বোচ্চ 5টা। যদি কেউ ফোন করে, তো কন্টিনিউয়াসলি আপনার ছাগল বিক্রি করতেছেন না? হ্যাঁ, এটা আমার রুজি রুটি, এটা ব্যবসা একটাই। খালি ছাগল বিক্রি না, ছাগল পালতে যায় যদি কেউ কোনো সমস্যায় পড়ে, আচ্ছা, যেহেতু আমার দীর্ঘদিনের পথ চলা, আচ্ছা, আমার অনেক জিনিস মানে এটা দেখে শেখা। যদি তার কোনো সমস্যা হয়, শুধু ছাগল কেনার জন্য না, সে খামার বানাবে বা কিছু একটা প্ল্যান করতেছে ছাগল সম্পর্কে বা গরু সম্পর্কে, আচ্ছা, সে আমার কাছে কোনো ধারণা নেই, সমস্যা নেই। শুধু ছাগল কিনলেই যে মানে একটা ধারণা পাবে তা না। আপনি নাম্বার দিবেন আমার, সে আমাকে ফোন করলে আমার মধ্যে যতটুকু আছে আমি তাকে দিব। আচ্ছা, এতক্ষণ তো আপনার সাথে কথা বললাম। আপনার এখানকার ঠিকানাটা আসলে? আমার এটা হলো জেলা রংপুর, আর রংপুরের পার্শ্ববর্তী থানা বদরগঞ্জ। আচ্ছা। এবং বদরগঞ্জ শহরের মানে কাছেই আর কি, শহরেই বলা চলে। যে কেউ যদি আসতে চায়, আমার নাম্বার দিয়েন, 01710944656। আর একটা কথা, ওই যে আমাদের বাহিরে অনেক ভাইটাই আছে। আচ্ছা, দেশের বাইরে ভাইয়ের কথা, প্রবাসী ভাইদের। হ্যাঁ, যদি ইউরোপ হোক, ইয়া হোক, বড় বড় খামার আছে ছাগলের, ওখানে যদি কেউ ভিজিট করার এরকম একটা ওয়ে করে দিত, এই জিনিসটা ওখানে তো ওরা অনেক উন্নত পদ্ধতিতে করে। যেরকম ছাগলের আপনার দুধ সংগ্রহ করে, আচ্ছা, পনির তৈরি হয়, আচ্ছা, মেশিনের সাহায্যে দুধ মানে দহন করে। আচ্ছা, যদি এরকম কোনো মানে থাকে, আমি খামারটা ভিজিট করতাম বা আমাকে যদি হেল্প করতো কেউ, আচ্ছা, এটা কিন্তু আমার দীর্ঘদিনের একটা মানে ইচ্ছা। ক্লাসটা এত বড় ভাই, আপনার সাথে কথা বলে আসলে খুবই ভালো লাগলো। আপনি আসলে মানে খুবই ভালো মানুষ। আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। ইনশাল্লাহ। আমি বলি মূলত আমার সিঙ্গেল লাইফ, হ্যাঁ, আমি এসবকে আমার জীবনের একটা পার্ট মনে করি। আচ্ছা, আচ্ছা। আমি যখন ইউরোপে যাইতে পারিনি, তখন থেকে আমি এই জিনিসগুলো নিয়ে আসি। আমি একা, এখন আমি এই জিনিসগুলোকে মনে প্রাণে আমি ভালোবাসি। আচ্ছা, যেটা মূলত যে আমি সিঙ্গেল, আমার এগুলা জিনিস দেখে করে আমি একটা বেলা সান্ত্বনা পাই, অর্থ পাই, সব কিছুই আমি পাই। এদেরকে আমি ভালোবাসি, এদেরকে নিয়ে আমি থাকি। আচ্ছা, সর্বোপরি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ। আর বন্ধুরা, আপনাদেরকেও আজকের মতো এখানেই হচ্ছে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভালো লাগলে তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন।
তো সর্বশেষে আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।